প্রভাত না হতে কখন আবার গৃহকোণ মাঝে আসিয়া বাতায়নে বসি বিহুবল বিনা বিজনে বাজাই হাসিয়া। পথ দিয়ে যেবা আসে যেবা যায় সহসা থমকে চমকিয়া চায়। মনে করে তারে ডেকেছি, জানি না তো কেহ কত নাম দিয়ে এক নামখানি ঠেকেছি। নমস্কার, খাপছাড়া নিবেদিত প্রভাত উৎসবে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দ্বিতীয় পর্ব, এবং আজ প্রভাতে একজন চিরনবীন চিরসবুজ মানুষ আমাদের সঙ্গে রয়েছেন। শিল্পী হিসেবে তো আমাদের খুব প্রিয়ই, সে কথা বলাই বাহুল্য, কিন্তু মানুষটি এলেই চারপাশ যেন আলোয় ঝলমলে হয়ে ওঠে। মানে মনে হয় প্রভাতের সেই নবীন যেন এসেছেন। পোশাকটাও কিন্তু আজকে সেরকম নবীনের মতোই। আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অভিক মল্লিক। অভিকদাকে স্বাগত জানাই। নমস্কার। নমস্কার। আমরা প্রভাত উৎসব বলে একটি নতুন সকালবেলার অনুষ্ঠান শুরু করেছি, এবং দ্বিতীয় পর্বে তোমাকে পেয়ে আমাদের খুব ভালো লাগছে। আমাদের বসার ঘরে আমরা বলছি এটা আমাদের প্রভাত উৎসবের বসার ঘর, এবং আমরা একটা উৎসবের মধ্যে দিয়ে আমাদের উদযাপন করছি। আর তাছাড়াও ওই গত এপিসোডেও যা বলেছিলাম, আজও সৌভাগ্যক্রমে আমরা কিন্তু সমানভাবেই সমৃদ্ধ। অভিজ্ঞতাকে পেয়ে তো বটেই, তাছাড়াও আমাদের সঙ্গে যন্ত্রসঙ্গীতের যারা রয়েছেন, আনন্দবাদ্যে শ্রী গৌতম রায়, গৌতম দা আমাদের সঙ্গে রয়েছেন। এসরাজে রয়েছেন আমাদের খুব প্রিয় সুতনু দা, সুতনু সরকার, এবং অবশ্যই আমাদের একদম কাছের মানুষ, চিরকালের, উনিও কিন্তু একজন চিরনবীন মানুষই বটে, পার্কাশনে রয়েছেন অমল দা, অমল সরকার। সকলকে নিয়ে আমাদের প্রভাত উৎসব শুরু হোক। হ্যাঁ, শুরু করব। তার আগে বলি যে তোমরা তো আমার অন্যতম প্রিয় বন্ধু। তোমাদের এগিয়ে যাওয়া বহুদিন থেকে দেখছি, এবং অনুষ্ঠান শুরুর সময় এটাই প্রার্থনা করি এবং ঈশ্বরের কাছে বলি যে তোমরা আরও অনেক এগিয়ে যাও, অনেক অনেক ভালো কাজ করো। তার কারণ তোমরা যদি ভালো না কাজ করো তাহলে ভালো কাজগুলো সাধারণ মানুষরা জানবেন কি করে, এবং সাধারণ মানুষদের কাছে ভুল আর ঠিক এই পার্থক্যটা বোঝানোর দায়িত্ব তোমাদের। একদম সকলের আশীর্বাদে, দর্শকদের প্রার্থনায় যেন সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এবং জীবনকে নব নব রূপে যেন ভরিয়ে তুলতে পারি। একদমই। তো শুরু করি তাহলে যে গানটি দিয়ে। তোমরা বন্ধু, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বন্ধু, সবসময়ের বন্ধু। তো পূজা পর্যায়ের একটি গান গাই, বন্ধু পর্যায়ের। আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তবু ফুরায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তবু উড়ায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব। আমারে তুমি অশেষ করেছ, এমনি লীলা তবু। কত যে গিরি, কত যে নদী তীরে বেড়ালে বহি ছোট
সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী তোমারি ওই অমৃত পরশে আমার হিয়া খানি হারালো সীমা বিপুল হরষে উথলি উঠে বাণী আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী আমার শুধু একটি মুঠি ভরি দিতেছ দান দিবস বিভাবরী হলো না সারা কত না যুগ ধরি কে বলি আমি লব আমারে তুমি অশেষ করেছ এমনি লীলা তব উড়ায়ে ফেলে আবার ভরেছ জীবন নব নব আমারে তুমি অশেষ করেছ এমনি লীলা তব। মনটা ভরে গেল প্রভাত উৎসবেই। সকালটা যেন শুরু হলো সত্যি ওই নবীনের মতো করেই। তার কারণ তিনি তো আমাদের বারবার ফুরিয়ে ফেলে আবার ভরাট করে তোলেন। আমার একটা কবিতার লাইন খুব বলতে ইচ্ছে করছে ছোট্ট করে। চাই গো আমি তোমারে চাই, তোমায় আমি চাই, এই কথাটি সদাই মনে বলতে যেন পাই। আর যা কিছু বাসনাতে ঘুরে বেড়াই দিনে রাতে, মিথ্যা সেসব মিথ্যা ওগো, তোমায় আমি চাই। আমাদের বাইরের চাওয়াটা কি থাকে জানি না, কিন্তু অন্তরের চাওয়াটা কিন্তু ওই অভিজ্ঞতা যে কথাটা বললেন যে তিনি তো আমাদের বন্ধু, পরম বন্ধু। আমরা এর আগে একটা অনুষ্ঠান করতাম, আপনারা সকলেই জানেন, প্রিয়তমহে। সেই প্রিয়তমকে উৎসর্গ করি। ওখানেও আমি এসেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে তুমি এবং শ্রীধারাদি দুজনেই এসেছিলে এবং একটা খুব সুন্দর সময় আমরা কাটিয়েছিলাম। ঠিক আছে, দেখো আমরা এই গানের যে বাণীর মধ্যে দিয়ে দেখো এই যে আমরা যারা ক্রিয়েটিভ কাজ করি, আমাদের বন্ধুও আছে এবং বন্ধু যারা নন তারাও আছেন। বন্ধু যারা তারা তো সবসময় উৎসাহ দেন, কিন্তু যারা নন তাদের সমালোচনাও কিন্তু আমাদের সমৃদ্ধ করে। আমরা কিন্তু সেই সমালোচনায় দমে যাই না এবং তাই হয়তো বলতে পারি উড়ায় ফেলে আবার ভরেছ ঠিক জীবন নব নব। একদমই তাই। মানে এটা খুব ভালো কথা একটা, যে বন্ধুদের উৎসাহে যতখানি আমরা উৎসাহিত হই, তার থেকে বোধ হয় আমরা অফ ক্যামেরাও কিন্তু এটা নিয়ে একটুখানি আলোচনা করছিলাম, চুপি চুপি বলে রাখি, তার থেকে বোধ হয় বেশি আমরা সমালোচনায় অনেক বেশি ওই ভিতর মহলকে উৎকর্ষ করতে পারি। যাই হোক, এই ভিতর মহলের উৎকর্ষের কথা যখন হলো তখন গানে যাব, তবে গানের প্রসঙ্গে একটুখানি বলি। রবীন্দ্রনাথের বন্ধুতা আমাদের কাছে যেমন প্রিয়, তেমন রবীন্দ্র সৃষ্ট তাল, রবীন্দ্র সৃষ্ট সুর, মানে রাগ, যে সমস্ত রাগের ব্যবহার উনি করেছেন। হ্যাঁ, এবং তিনি কখনোই রাগের জন্য গান করেননি। হ্যাঁ, গান সৃষ্টি করতে গিয়ে যখন যে রাগ এসেছে তখন ওই জন্য আমরা অনেক ক্ষেত্রেই বলি যে মিশ্র রাগ। একদমই তাই। আমরা একটা গান শুনি, তারপরে এই প্রসঙ্গে আরো কথা বলবো। তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে
তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, শেষে অন্তরে পাই সাড়া, শেষে অন্তরে পাই সাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। যখন হারাই বন্ধ ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, হারাই বন্ধ ঘরের তালা, যখন অন্ধ নয়ন শ্রবণ কালা, তখন অন্ধকারে লুকিয়ে দাঁড়ে, অন্ধকারে লুকিয়ে দাঁড়ে, শিকলে দাও নাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। যত দুঃখ আমার দুঃস্বপ্নে, সে যে ঘুমের ঘোরেই আসে মনে, যত দুঃখ আমার দুঃস্বপ্নে, সে যে ঘুমের ঘোরেই আসে মনে, ঠেলা দিয়ে মায়ার আবেশ, ঠেলা দিয়ে মায়ার আবেশ, করো গো দেশ ছাড়া, আমি আপন মনের মারে মরি, শেষে 10 জনারে দোষী করি, আপন মনের মারে মরি, শেষে 10 জনারে দোষী করি, আমি চোখ বুঝে পথ পাইনে বলে, চোখ বুঝে পথ পাইনে বলে, কেঁদে ভাষাই পাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, তাই ভয়ে ঘোরায় দিক বিদিকে, শেষে অন্তরে পাই সাড়া, শেষে অন্তরে পাই সাড়া, তুমি বাহির থেকে দিলে বিষম তাড়া, তুমি বাহির থেকে। অসাধারণ একটি গান শুনলাম এবং স্বল্পশ্রুত। আর এই যে অন্তর ও বাহিরের কথা রবীন্দ্রনাথ বারবার বলেছেন, এই গানটির প্রতিটি ভাবে কিন্তু সেই কথা স্পষ্ট। আমি অভিজ্ঞতাকে জিজ্ঞেস করব যে রবীন্দ্রনাথের গানে সুর, রাগ, তাল এগুলোর যেমন অবশ্যই একটি নন্দনবোধ রয়েছে, সৌন্দর্য দর্শন রয়েছে, কিন্তু ভাব যেন সব কিছুকে ছাড়িয়ে চলে গিয়েছে। রবীন্দ্রনাথের গানে ভাবটা বারবার যেভাবে সব থেকে বেশি প্রাধান্য পেয়েছে। দেখো, কথার সুরের সহবাস যদি ঠিকঠাক হয় তাহলে সব গানেই কিন্তু ভাব সব থেকে উপরে থাকে। তার কারণ আমরা রবীন্দ্রনাথের গান যখন গাই চেষ্টা করি সবসময় যে একদম নিখুঁত স্বরলিপি মেনে গানটা গাওয়ার। তার কারণটা আর কিছুই নয়, কারণ তিনি সেটা সৃষ্টি করেছেন, তিনি তার স্রষ্টা। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে হয় আবেগ দিতে গিয়ে বা ভাব দিতে গিয়ে কিছু জায়গায় হয়তো হালকা নিজেদের মতো করে এক্সপ্রেশনটা দিলাম। তার কারণটা হচ্ছে ভাবের উপরে কিন্তু কিছু নেই, আর ভাব সব কিছু একাকার করে দিতে পারে, সেটা সব গানে। হ্যাঁ, কিন্তু রবীন্দ্রনাথের গানে বোধহয় ওইখানেই পরিমিতি বোধ, যে বললাম তোমাকে যে কথার সুরের মেলবন্ধন বা সহবাস যদি ঠিক থাকে তখন কিন্তু তোমার সেই জায়গাটা তৈরি হয়। এবং আরেকটা জিনিস আমি বলি, আমরা গান করতে গিয়ে অনেক সময় যে হারমোনিয়ামটা ধরলাম নিজের থেকে বেরিয়ে গেলাম, তা নয়। আমি অভিক,
ধরো আরও অন্য যারা শিল্পী আছে, তারা যেভাবে আমরা কথা বলি, যেটা আমাদের স্বভাব, যেভাবে মানুষের সঙ্গে মিশি, সেটাকে সুর করলে সেটাই গান হয়ে যায়, আলাদা করে কিছু করার দরকার লাগে না, তাহলে সেটা আর্টিফিশিয়াল হয়ে যায়। হ্যাঁ, যতটা সহজ থাকা যায়, একদমই তাই। এই সহজতা নিয়েই আমরা পরের গানে যাব। এবং পরের গানটি গাওয়ার আগে যেটা বলতে পারি, যে তোমার সঙ্গে একটু আগে আলোচনা হচ্ছিল যে রবীন্দ্রনাথের গানে পূজা পর্যায় এবং প্রেম পর্যায়কে আমরা অনেক সময়ই দেখি আলাদা করা যায় না, আমরা গুলিয়ে ফেলি। তার কারণ রবীন্দ্রনাথের কাছে প্রেম ছিল সাধনা, পূজা, উৎসর্গ, এবং সেই উৎসর্গের মধ্যে ওই বাইরের আবডালটা থাকতো না, অন্তরের যতখানি নিকিয়ে নেওয়া যায় এবং অসীমকে পাওয়া যায়, রূপের মাঝে রূপাতীত, সীমার মাঝে অসীম। একদম শুনবো। জীবনের ধ্রুব তারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না কো পথহারা, তোমারে জীবনের ধ্রুব তারা। যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথা আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, আকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। তবু মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে গো অন্তর হলে নাহিরে কোনো কিনারা, তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, দিলে গো অন্তর হলে নাহিরে কুলো কিনারা, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এ হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে এ হৃদি, অমনি ও মুখ হেরি সরমে সে হয় সারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না পথহারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। আমাদের স্টুডিওর আবহটাই একদম অন্য রকম হয়ে গিয়েছে। গান, তার সঙ্গে এসরাজ, তবলা, পারকাশন, সব কিছু নিয়ে ওই সুর আর ভাবের অদ্ভুত একটা
মেলামেশা। খুব এই অনুভূতিটাকে ধরে রাখার জন্য বেশি কথায় যাব না, আর গানে থাকবো। জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি না। অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে। ভয় করিনি, ভয় করিনি তোমায় আমি অন্ধকারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি না। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে। ওরা আমায় কেন, ওরা আমায় মিথ্যা ডাকে বারে বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি, ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি না। সব কিছুরই তো একটা প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন হয়। আমাদের প্রভাত উৎসবের স্টুডিওতে এই গানটি যেন প্রাণ প্রতিষ্ঠা করলো, আমার তো তাই মনে হলো। কেননা আমি এখানে একজন শ্রোতা, একদম এখানেই বসে থাকা শ্রোতা, অপূর্ব লাগলো শুনতে। আর এই গানটা শুনে আমি একটা ছোট্ট কবিতা বলবার লোভ সামলাতে একদম পারছি না। গীতাঞ্জলি থেকে। তোমার প্রেম যে বইতে পারি এমন সাধ্য নাই, এ সংসারে তোমার আমার মাঝখানিতে তাই কৃপা করে রেখেছ নাথ অনেক ব্যবধান। দুঃখ সুখের অনেক বেড়া, ধন জন মান, আড়াল থেকে ক্ষণে ক্ষণে আভাসে দাও দেখা। কালো মেঘের ফাঁকে ফাঁকে রুবির মৃদু রেখা। শক্তি যারে দাও বহিতে অসীম প্রেমের ভার, একেবারে সকল পর্দা ঘুচায়ে দাও তার। না রাখো তার ঘরের আড়াল, না রাখো তার ধন, পথে এনে নিঃশেষে তাই করো অকিঞ্চন। না থাকে তার মান অপমান, লজ্জা শরম ভয়, একলা তুমি সমস্ত তার বিশ্বভুবনময়। এমন করে মুখোমুখি সামনে তোমার থাকা, কেবলমাত্র তোমাতে প্রাণ পূর্ণ করে রাখা। এ দয়া যে পেয়েছ তার লোভের সীমা নাই, সকল লোভে সে সরিয়ে ফেলে তোমায় দিতে ঠাঁই। গান শুনবো। কি ভালো বললে, আর তোমার সঙ্গে সুতনু এত সুন্দর সঙ্গত গেল। সত্যি এইটা যেন আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। এই মানে এসরাজের বাঁধনটা যেন আমাকে আরো বেশি বাঁধনে জড়িয়ে দিল। একদমই তাই, কি ভালো বললে। এইগুলোই না বেঁচে থাক।
লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা। আকাশেতে ঘোরে ঘূর্ণি, সৃষ্টির বাঁধ চূর্ণি। আকাশেতে ঘোরে ঘূর্ণি, সৃষ্টির বাঁধ চূর্ণি। বজ্র ভীষণ গর্জন রব, বজ্র ভীষণ গর্জন রব, প্রলয়ের জয় টঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা। স্বর্গই উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি। স্বর্গই উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি। তিমির গহন দুঃসহরাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। স্বর্গই উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি। স্বর্গই উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি। তিমির গহন দুঃসহরাতে উঠে শৃঙ্খল ঝঙ্কার। দানব দম্ভ তর্জে, রুদ্র উঠিল গর্জে। দানব দম্ভ তর্জে, রুদ্র উঠিল গর্জে। লণ্ড ভণ্ড লুটিল ধুলার অভ্রভেদী অহংকার। পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা, বসুন্ধরার পঞ্জর তলে কম্পন জাগে শঙ্কার। পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা, পিনাকেতে লাগে টঙ্কা। ভাষায় প্রকাশ করতে পারবো না, এতটা ভালো লাগলো। গানের সঙ্গে সঙ্গে আমরা এমন একজন অভিজ্ঞ অনূর্ধ্ববাদ্যে এমন একজন মানুষকে পেয়েছি যে পুরো গানের মাত্রাতে আরও বেশি যেন সমৃদ্ধি যোগ করলেন তিনি। এবং আর সবাই, এস্ট্রাজের কথা তো আলাদা করে কিছু বলবারই নেই। অমলদা, গৌতমদা, সুতনুদা, সকলকে অনেক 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 ধন্যবাদ, এবং অভিজ্ঞতাকে তো অবশ্যই। আমরা অনুষ্ঠানের প্রায় শেষের পথে, এই যখনই বলি না শেষের পথে, হ্যাঁ এটা মাথায় থাকে যে শেষ থেকেই আবার নতুনের শুরু হবে। আজকের দিনটা শেষ না করলে কালকের ওই প্রভাতের নতুন আলো দেখতে পাবো না। কিন্তু তাও মনে হয় যে আরেকটু বেশি সময় গান শুনলে বোধ হয় ভালো হতো। আমি জানি আপনাদেরও তাই মনে হয়। তার জন্য পরের রবিবার আরও একটা পর্ব রয়েছে। আজকের মতো আমরা গানে গানে শেষ করব, প্রধানত আমরা তাই করে থাকি। তার কারণ গানের রেশটা আমাদের মনে থেকে যাক, আমাদের প্রাণে সেই আনন্দের বার্তা নিয়ে আসুক। আমরা গানে গানে শেষ করব। তার আগে বলি যে এগিয়ে চলো, এভাবে এগিয়ে চলো। আমাদের সবার ভালোবাসা, শুভেচ্ছা সবসময় তোমাদের সঙ্গে থাকবে। এবং তোমাদের যে টিম নিয়ে কাজ করছো, এই টিম নিত্য নতুন ভাবনা ভাবুক, নিত্য নতুন কাজ, নিত্য নতুন ভাবনার উৎকর্ষ আরও বাড়াক। এই আমার প্রাণের চাওয়া তোমাদের কাছে রইল। আহা, তাই যেন হয়। প্রাণে খুশির তুফান উঠেছে, উঠেছে প্রাণে খুশির তুফান, প্রাণে খুশির তুফান উঠেছে, উঠেছে প্রাণে খুশির তুফান। ভয় ভাবনার বাধা টুটেছে, টুটেছে প্রাণ
প্রাণে খুশির তুফান উঠেছে উঠেছে প্রাণে খুশির তুফান। দুঃখকে আজ কঠিন বলে জড়িয়ে ধরতে বুকের তলে, দুঃখকে আজ কঠিন বলে জড়িয়ে ধরতে বুকের তলে, উধাও হয়ে হৃদয় ছুটেছে ছুটেছে প্রাণে খুশির তুফান উঠেছে উঠেছে প্রাণে খুশির তুফান। এথায় কারো ঠাঁই হবে না, মনে ছিল এই ভাবনা, দুয়ার ভেঙে সবাই জুটেছে জুটেছে। এথায় কারো ঠাঁই হবে না, মনে ছিল এই ভাবনা, দুয়ার ভেঙে সবাই জুটেছে জুটেছে। যতন করে আপনাকে যে রেখেছিলেম ধুয়ে মেজে, যতন করে আপনাকে যে রেখেছিলেম ধুয়ে মেজে, আনন্দে সে ধুলায় লুটেছে আনন্দে সে ধুলায় লুটেছে লুটেছে প্রাণে খুশির তুফান উঠেছে উঠেছে প্রাণে খুশির তুফান। ভয়ে ভাবনার বাধা টুটেছে টুটেছে প্রাণে খুশির তুফান উঠেছে উঠেছে প্রাণে খুশির তুফান।